মশলাটা আমি কষাবো ভালো করে, 5 মিনিট মতো কষাবো মশলাটা। মুরগিটা ধুয়ে পানি ঝরতে দিয়েছি, মুরগিটা দিয়েছি। মুরগিটা দিয়ে দিচ্ছি। এটুক ঝোল দিব পরে, একদম 80% কুক হবে এখানে, 20%-এর জন্য ওইটুক ঝোল দিব পরে। ভুনা হবে রান্নাটা। আমি 7 থেকে 10 মিনিটের মতো রান্না করবো এখানে। এই ঝোলের ভিতরে বারবার একটু নেড়ে দিব যাতে লেগে না যায়। চিকেনটা কষানো হয়ে গেছে, কুক হবে। 3 থেকে 5 মিনিট পরে আমি সামান্য একটু পানি দিব, এই পানিটুকু দিব। দেন 5 মিনিট পরে এই ঝোলটুকু দিব। 80% আমার কষানো দিয়ে রান্না। এটা হলো ব্রয়লার চিকেন। বলেছিলাম 80% এইখানে কষানো দিলাম না। মুরগির পিসগুলো একটু বড়, আর একটু ভালো করে একটু কষানোতেই মশলাপাতিগুলো ঢুকে পরে ঝোল দেবো।